হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ফুকেটে সেকেন্ড দিন। আর এখানে দেখো আজকে সকালটা আমরা ফুকেটে এইরকম একটা সুন্দর ভিউ দেখে শুরু করলাম। আজকের দিনটা চলো শুরু করি আর তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে কি করছি সব কিছু শেয়ার করি। আমার সমস্ত নতুন আর পুরনো বন্ধুদেরকে ওয়েলকাম ব্যাক ওয়ান্স এগেন টু অ্যানাদার এক্সাইটিং এপিসোড অ্যাট ম্যাডি দ্য গোল্ডেন চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এখানে ভীষণ ভালো আছি। আজকে আমাদের একটা ট্রিপ আছে জেমস বন্ড আইল্যান্ড বলে, আমরা ওটার জন্য ব্রেকফাস্ট করে বেরোবো। তো পিক আপ টাইমিং আছে ওই 9:15 থেকে 9:30 মধ্যে। তো তার আগে আমরা সব রেডি হয়ে নেব, ব্রেকফাস্ট করতে যাব। অফকোর্স সেটাও তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। এখন একটু ফ্রেশন আপ হয়ে নিয়ে তারপর জেমস বন্ডের জন্য বেরোবো। চলো দেখতে থাকো আজকের ডে 2 এর ব্লগটা। আজকে কি করবো সারাদিন সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। জেমস বন্ড আইল্যান্ডের ট্যুরটা যেটা অর্গানাইজ আমাদের অলরেডি আগে থেকে করাই রয়েছে, এটার পিক আপটা আমাদের হোটেল থেকেই হবে। তো এইরকম টাইপের যে ট্যুরসগুলো যখনই তোমরা আগে থেকে বুক করবে, এর টাইমিংগুলো সবসময় ভাউচার দেবে যেটা, সেটা অ্যাকর্ডিং ফলো করতে হয়। তো আমাদের এখান থেকে পিক আপ ছিল হচ্ছে 9টা, অ্যান্ড অলওয়েজ এনশিওর যাতে তার 5 থেকে 10 মিনিট আগে মিনিমাম তুমি রিসেপশন বা লবিতে পৌঁছে যাও। যেহেতু এই ট্যুরসগুলো এসআইসি মানে সিট ইন কোচ, মানে তোমার সাথে আরও অনেকে এই কোচটাকে শেয়ার করবে, তাই জন্য দে আর এক্সট্রিমলি পাংচুয়াল। আর অন্যের টাইমের ভ্যালু দেওয়া অলওয়েজ ইম্পর্ট্যান্ট, তাই জন্য কখনোই ডিলে না করে চেষ্টা করবে অ্যাটলিস্ট 5-10 মিনিট আগে পৌঁছানোর। তো আমরা এখানে রেডি হচ্ছি। এখন সবার আগে যেটা করব সেটা হচ্ছে ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট করে নিয়েই আমরা রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়বো। ব্রেকফাস্ট এরিয়াটা লেভেল 5-এ, আমরা এখন লেভেল 2-তে আছি। তো রিসর্টটা তো পুরোটা এখনও ঘুরে দেখা হয়নি, তাই জন্য এটা এখন একটু ফিগার আউট করতে হবে যে লেভেল 5 অবধি কীভাবে যাব। যেহেতু বলেছিলাম যেটা একটু হিলি এরিয়া মতো হোটেলটা, অনেকটা একটু স্লোপে হাঁটতে হয়, তো সেটাও ফিগার আউট করতে হবে। প্লাস ব্রেকফাস্টেও একটু টাইম লাগবে, কিন্তু তাও আমরা এই ভিউতেই বারবার আটকে যাচ্ছি। করার জন্য যাচ্ছি। ব্রেকফাস্টটা 6th মানে ওদের যেটা 6th লেভেল অফ হাইট, আমরা এখন 2nd লেভেলে আছি, 6th লেভেলে আছে। তো ওটা যাওয়ার জন্য, আর এটা বেশ মানে রাস্তাটা বেশ স্লোপি, মানে হিল স্টেশনের মতো, তো অতটা যেহেতু চড়ে যাওয়া যাবে না, তাই জন্য ওদের একটা গাড়ি সার্ভিস আছে যেটা করে নিয়ে যায়। তো তার জন্য এখন আমাদেরকে আগে রিসেপশনে যেতে হবে, আর তারপর ওখান থেকে ওরা আমাদেরকে নিয়ে যাবে। তো চলো আগে ফার্স্টে আমরা রিসেপশন এরিয়াতে যাই। সেই রিসেপশন এরিয়া থেকে তারপর আমরা ওপরে যাব 6th ফ্লোরে। রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, তাই জন্য একটু ভিজা ভিজা রয়েছে, আর বেশ ভালো, চারদিকটা একটু ঠান্ডা। লাস্ট ডে ব্লগেও তোমরা এই গাড়িটা নিশ্চয়ই দেখে থাকবে। এটা করে আমরা ট্রান্সফার নিয়েছিলাম, মানে রিসেপশন থেকে রুম অবধি। এখন আবার রিসেপশন থেকে এই গাড়িটা করে আমরা আমাদের ব্রেকফাস্ট এরিয়া অবধি যাব। আমরা এখন লেভেল 5-এ, আর এখান থেকে এই ভিউটা জাস্ট দেখো একবার। আরও উপরে ব্রেকফাস্ট এরিয়াটা আরও একটা ফ্লোর উঁচুতে, ওখান থেকে আবার দেখাচ্ছি। যেতে যেতে এনার সাথে দেখা হয়ে গেল। কি অসম্ভব ফ্রেন্ডলি এখানের বিড়ালগুলো, পুরো আমাদের ইন্ডিয়ার ডগের মতো গা ঘষে ঘষে আদর খাচ্ছে।
কি অসম্ভব সুন্দর এই ভিউটা, তাই না বলো? তোমরা কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও যে এই ভিউটা তোমাদের কেমন লাগলো। আমরা এখানে মনে হচ্ছিল আর ব্রেকফাস্ট থেকে উঠি না, এখানেই সারাটা দিন বসে থাকি, এত সুন্দর লাগছিল। আর বৃষ্টি হয়েছিল বলে আকাশটাও একটা আলাদা রকম লাগছিল। তো ব্রেকফাস্ট আমাদের রুমের সঙ্গে কমপ্লিমেন্টারি। তো এখানে ওদের জাস্ট একটা ডেস্ক ছিল, যেখানে জাস্ট আমরা রুম নাম্বারটা কনফার্ম করে সোজা এগিয়ে চলে যাব ব্রেকফাস্ট কাউন্টারের দিকে। অলরেডি এই ভিউ দেখতে দেখতে আমরা অনেকটাই লেট করে ফেলেছি। আমরা এখন ব্রেকফাস্ট এরিয়াটাতে চলে এসেছি, আর দীপক এখানে ফিগার আউট করার চেষ্টা করছে, বিকজ সাউথ ইস্ট এশিয়ান মানে কুইজিনে কিন্তু হিউজ ব্রেকফাস্ট থাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কত রকমের স্প্রেড রয়েছে, এদিকটা জুসেস, এদিকে হচ্ছে নুডলস, রাইস, গ্রিলড চিকেন, প্লাস এই যে এই দিকটা দেখছো এইখানটাতে রয়েছে ওদের পুরো ব্রেডের সেকশনটা, ব্রেড, বাটার, জ্যাম, সিরিয়ালস, এই পুরো সেকশনটা রয়েছে। আর এইখানে ডান দিকে এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের পুরো লাইভ কাউন্টার, মানে এগসের ডিফারেন্ট কাইন্ড অফ রেসিপিস ওরা এখানে বানিয়ে দিচ্ছিল। আর আমি এই সামনের দিকটা এখন এগোচ্ছি, আমার এই টেবিলটা পছন্দ হয়েছে, জাস্ট একটা চেয়ার খুঁজতে হবে। তো আমরা এখন জলদি জলদি ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করে নিয়েই সোজা নিচে চলে যেতে হবে, বিকজ আর বেশিক্ষণ টাইম নেই। এরপর আমাদের স্নান করে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়তে হবে, বিকজ আমাদের ট্রান্সফার থেকে এখন আর ওই 40 মিনিটস মতো বাকি আছে, তারপরেই আমাদের ট্রান্সফার চলে আসবে। চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। আর এখন আমরা একটা গুপ্ত রাস্তা বার করেছি, সেটা দিয়ে দীপক যাচ্ছে। এটা আসার সময় আসেনি, বাট এখন বলছে এখান দিয়ে নাকি ও একদম নিচে চলে যেতে পারবে। আর যদি না যেতে পারে তারপরে এতটা আবার আমাকে উঠতে হবে। পারছিস যেতে? স্পা করাবি? স্পা আমাকে দিবি একটা সেশন ফ্রিতে? কিরে, ফ্রিতে একটা সেশন দিবি স্পায়ের? এত ভাবছিস তুই? যার মানে হচ্ছে দেবে না, বলছে যে চল। এইটা হচ্ছে স্পা, আন্দামান্ত্রা স্পা, এটা রিসর্টের স্পাটা। কি বললি? এক্সারসাইজ ফ্রি? সিঁড়ি চড়তে হবে। চলো আমরা তাড়াতাড়ি করে এখন রুমে যাই, রুমে গিয়ে রেডি হই, তোমাদের সাথে আবার কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে। দীপক কিন্তু এই রাস্তাটা বেশ ভালোই খুঁজে বার করেছে, আমাদেরকে পৌঁছাতে খুব একটা বেশি সময় লাগবে না। কালকে আবার যখন ব্রেকফাস্ট করতে আসবো আর শাটল ট্রান্সফারের দরকার পড়বে না। চলো তোমাদের সঙ্গে আর একটু বাদে গাড়িতে উঠে কথা হচ্ছে, ঝটপট করে রেডি হয়ে নি রুমে গিয়ে। আমরা জেমস বন্ড আইল্যান্ডের জন্য বেরিয়েছি। জেমস বন্ড আইল্যান্ডের জন্য আমাদের হোটেল থেকে অলমোস্ট 1.5 ঘন্টা ট্রাভেল করতে হবে পিয়ারের জন্য। পিয়ার অবধি পৌঁছাবো এই ট্যাক্সিটা করে, আর তারপর ওখানে বোটে করে আমরা জেমস বন্ড আইল্যান্ডে যাব। পিয়ারটার নাম হচ্ছে সারাকুল পিয়ার। এখান থেকে পিয়ারের ডিস্টেন্স আরও অলমোস্ট 1 ঘন্টা 15 মিনিট। আমরা জাস্ট ওই 15 মিনিট মতো এসেছি হোটেল থেকে, আর এখান থেকে এখন যাচ্ছি। Why you keeping me waiting? All I want, been so long, been so long. Why you keeping me waiting? আমাদের এখান থেকে পিয়ারটা আর জাস্ট
থেকে 10 মিনিট মতো সময় দেখাচ্ছে। তো সারাকুল পিয়ারে পৌঁছে আমরা একটা গ্রুপের জন্য ওয়েট করব। আমাদের ট্রান্সফারটা প্রাইভেট ছিল, বাট যে সাইট সিনটা হবে মানে বোট ট্রান্সফার্স অ্যান্ড এভরিথিং ওটা একটা গ্রুপের সঙ্গে হবে। তো আমরা পৌঁছে গেলে ওরাও কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে, টাইমিংটা আই গেস ওইভাবেই অ্যাডজাস্টেড আছে, আর তারপর আমাদের ট্যুরটা স্টার্ট হবে। আর কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেছি সারাকুল পিয়ারে। পিয়ারটা বেশ বড়, আমাদের বাকি গ্রুপরা যদিও এখনও এসে পৌঁছায়নি। তো আমরা এখন ওদেরকে লোকেট করার জন্য কোন এরিয়াটাতে আমাদের দাঁড়াতে হবে সেটা ফিগার আউট করছিলাম, আর এক্স্যাক্টলি সেই এরিয়াটাতে ওয়েট করব ওদের আসার জন্য। পৌঁছানোর সাথে সাথেই লাইফ জ্যাকেটটা দিয়ে দিয়েছে, তো সেটা আগে দীপক পরবে আর তারপর আমি পরবো। আমরা পৌঁছে গেছি সারাকুল পিয়ারে। সারাকুল পিয়ারটা এই যে পিছনে বোটসগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো লং টেল বোট। আরও কিছু গেস্ট আসবে, আমরা ওয়েট করছি, তারপর একসাথে এখান থেকে যাব ফর আওয়ার ট্যুর টু জেমস বন্ড আইল্যান্ড। আমাদের গ্রুপ উইথ গাইড কিন্তু চলে এসেছে। তো আমাদেরকে একটা করে ইয়েলো ব্যান্ড পরিয়েছিল, ও বলছে ইয়েলো পিপলকে ফলো করতে। তো এটা খুব মজা করে করে বলছে আর সবাই এখানে হাসছে। তো আমরা আমাদের প্রথম স্পটে পৌঁছে গেছি, এটা হচ্ছে ডকিং স্টেশন। আমাদের বোটটা থেকে আমরা ডকিং স্টেশনটাতে নামছি, আর এখন ও কিছু ব্রিফিং দেবে। চলো আমাদের সাথে ব্লগটা দেখতে থাকো। এখান থেকে আমরা এখন কায়াকিংটা করব। ইন্ডিয়া My friend. Everybody follow me. Orange sticker come to me, please. So the first of the first program. কায়াকিংটা আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল না, কয়েকজনের প্যাকেজে ছিল। তো আমাদেরকে এখান থেকে 300 থাই ভাট পার হেড আমরা পে করলাম এখন। আর এখন আমরা কায়াকিংটা এক্সপিরিয়েন্স করব, আর তোমাদেরকেও চলো সঙ্গে করে নিয়ে চলি। এটা বেসিক্যালি সি ক্যানোয়িং, বাট সমুদ্র কিন্তু এদিকটায় অনেকটা শান্ত। তার কারণ হচ্ছে এদিকটাতে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে। এই যে বাদিকে যেটা দেখতে পাচ্ছ, এর ভেতর দিয়ে দিয়ে আমরা যাব, আর তোমাদেরকেও চলো সঙ্গে করে নিয়ে চলি।
এবার আরও একটা মজার জিনিস দেখো, মনে মনে নিশ্চয়ই ভাবছো এর ভেতর দিয়ে কি করে যাবে। আমিও এই অপোজিটের বোটটাতে বসে এক্স্যাক্টলি এটাই ভাবছিলাম। তো ওরা যেটা করলো সেটা হচ্ছে জাস্ট শুয়ে পড়লো বোটের মধ্যে দুজনে দুজনের ওপরে। আর এই যে বোটম্যান তিনি তো শুলেনও না, জাস্ট কিভাবে ক্রস করলো দেখো। আর এবার আমাদের পালা, ফোনটাকে জাস্ট ক্যামেরাটা উপর দিকে করে রেখে দিয়েছিলাম, আর কিছু করার অবস্থায় ছিলাম না। পুরো এই ক্যানোয়িং এক্সপিরিয়েন্সটাতে এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। সানলাইটটা পুরো উপর দিয়ে আসছে আর এই আমরা বলতে বলতে এটা ক্রস করে ফেলেছি আর এই দিকেই চলে এলো সমুদ্র। আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কামিং সানডেতে জেমস বন্ডের বাকি পার্টটা নিয়ে। পুরোটা কিন্তু এখনও শেষ হয়নি, এখন জাস্ট প্রথমটা শুরু হলো। তো আজকের বাকি দিনটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আগামী ব্লগগুলোও দেখতে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যেটা সব সময় বলি, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল। আর সবাই খুব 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 ভালো থেকো। ব্লগগুলো কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। থ্যাংক ইউ সো মাচ গাইজ ফর ওয়াচিং। আবার দেখা হচ্ছে কামিং সানডেতে। টিল দেন, টাটা এভরিওয়ান।